হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। প্রচণ্ড গরম, তো এই গরমের মধ্যে যতটা ভালো থাকা যায় ততটা ভালো আছি। দেখো ফ্যান চলছে, তাও আমি কত ঘেমে যাচ্ছি। তো আজকে চলে এলাম আবার দুপুরের লাঞ্চটা নিয়ে। তো একটা ইটিং শো করবো, আর ইটিং শো মানেই আমি কিন্তু হিচকি ভিডিও বা বিভিন্ন ভিডিও মানে করার জন্যই ভাবি, ওটাই করার চেষ্টা করি। তো তোমরা দেখো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, কেমন লাগে আর কি কি হয় তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আমি নিজেও জানি না মানে কি হবে। আমি যদি বলি যে এখন আমি হিচকি ভিডিও করবো, হিচকি হবে, তো জানি না কি হবে। সেই জন্য তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আর তারপর কমেন্ট করবে, আর কেমন লাগে সেটা বলবে। আর যদি ভালো লাগে সেটা লাইক করে দিও। তো চলো শুরু করি ভিডিওটা। আর তার আগে কী কী খাবার নিয়েছি একবার বলে দিই। জল নিয়েছি, জলটা থাকবেই, আর এভাবেই দেখিয়ে দিচ্ছি একবার। একটু ভাত নিয়েছি, আর এখানে হচ্ছে আলু বেগুন দিয়ে একটা সবজি, আর এখানে আছে অল্প একটু সয়াবিন আলু কষা, আর পেঁয়াজ কাঁচা লঙ্কা তো আছেই। আজকেও দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি আজকে একটু। আর এখানে আছে মাছের ঝোল, এখানে এক্সট্রা আছে, তো আমি এখান থেকে নিয়ে নেব। তো চলো খাওয়া শুরু করছি। ইটিং শো ইটিং শো বললে কী বলবো, যেগুলো দেখি ওইরকম ইটিং শো তো আমি করতে পারবো না, ওই অত খাবার সাজিয়ে আমি খেতে পারবো না। তো সেই জন্য আমি যেটুকু খাই সেটা নিয়েই ভিডিওটা করি, আর এটাই করার চেষ্টা করি যে হিচকি বা নতুন ভিডিও, ঢেকুর তোলার ভিডিও। তো তোমরা দেখো পুরো ভিডিওটা, আজকে কী হবে আমি নিজেও জানি না। দেখো তোমরা, শুরু করছি খাওয়া। কত ঝাল লঙ্কাটা, লঙ্কাটাই খেয়ে নিলাম, তাও হেঁচে হলো না। আর একটা আছে, ওটাও খেয়ে নিচ্ছি। কি হবে না, এত ভালো লাগছে, তাও যখন হচ্ছে না, হবে না। জল খেয়ে নিচ্ছি।
ডালের বড়া দিয়ে ঝোল। হালকা গলায় লেগে গেছে। একটুখানি হেঁচকি হয়ে গেল, দেখো। আমি চাই একটু বেশি করেই হোক, হেঁচকি হলে কষ্ট হয়, কিন্তু তাও আমি চাই যে একটু বেশি করেই হোক, কিন্তু হয় না।
জিনিস। তো তোমরা দেখলে ভিডিওটা, এই অল্প একটুখানি হিস্ট্রি হলো, গলায় ঝালটা লেগে গেছিলো বলে এখানটা, আর হলো না। তো আর কি বলবো, আমি চাই আমার হিচকি হোক, কিন্তু আমার হয় না। আর আমার মেয়েটা, আমার বোনের আর বোনের মেয়েটা চাই ওদের হিচকি না হোক, এত হিচকি হয়, এত হিচকি হয়, ওদের অনেক কষ্ট হয়, মেয়েটার অনেক কষ্ট হয়। তো ওর যখন হিচকি হবে কতক্ষণ ধরে হিচকি হতে থাকবে, কত কষ্ট হয়। আমি চাই ওর হিচকিগুলো আমার কাছে চলে আসে, কিন্তু আমার কাছে আসে না, আমার বেলা হবে না। আর ও চাই যে ওর কষ্ট না পাক, ওর না হোক, ওর হবে। তো চলো এই পর্যন্ত ভিডিওটা, আজকে হবে টাটা। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পুরো ভিডিওটা সবাই স্কিপ না করে দেখো। তাহলে চলো, বাই সবাইকে।